হায় রে কপাল, 3 দিন হয়ে গেল মালিক আমাকে এখানে ফেলে রেখেছে। মনে হয় আমি এখন একদমই বাসি হয়ে গেছি। কাল হয়তো ডাস্টবিনই জায়গা হবে। আরে পিৎজা ভাই, অত ভেঙে পড়ছেন কেন? আপনি একা নন, আমরা সবাই তো এই ঠান্ডা জেলখানায় বন্দি। তুই তো ডিম, তোর অনেক দাম। তোকে দিয়ে পোচ হবে, অমলেট হবে, আর আমাকে তো মালিক ভুলেই গেছে। শেষমেশ পচে মরাই আমার কপালে আছে রে ডিমু। আরে ঘাবড়াবেন না, আমাদের মালিক একজন ব্যাচেলর। যখন মাঝরাতে ওর পেটে খিদের ইঁদুর দৌড়াবে তখন সে আমাদের কাউকেই ফেলবে না। আরে এ কি? মালিক তো আসলেও আমাদের দুজনকে একসাথে বের করছে। দেখলেন তো ভাই, বিপদে আমরাই একই অপরের বড় ভরসা।